হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজকেও আমাদের সঙ্গে বাবু ভাই আছে। আজকে বাবু ভাই আপনাদেরকে দেখাবে কিভাবে লোয়ারি, মিরকা, হাংরি, কাতল, রুই মাছের চার কি হবে এবং কিভাবে এই মাছগুলো ধরতে হবে তার বিস্তারিত আজকে দেখাবো। প্রথমেই আমরা তৈরি করছি চার। এই চারের ভিতর আছে হচ্ছে 3 দিনের পচা খোল, ভাত এবং চাউলের গুঁড়া। খুবই সিম্পল একটি চার এবং এটা খুবই কার্যকারী একটি চার। নদীতে বা বড় বিলে বা পুকুরে এই চারটি খুব কাজে লাগবে। দেখুন বাবু ভাই সুন্দর মিক্স করছে। চাউলের 2 রকম গুঁড়া হয়, একটা চাউল থেকে তুষ হয়, তুষ না, এটা হচ্ছে গুঁড়া। এভাবে একসঙ্গে মিক্সড করতে হবে। মিক্সড করে দেখুন কিভাবে বাবু ভাই বল তৈরি করছে। এরকম বল তৈরি করলো। তো সারাদিনের জন্য আমরা প্রায় 10 থেকে 12টা বল তৈরি করলাম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বড়াল নদীতে। বড়াল নদী, বড়াল ব্রিজ অনেকে নাম শুনে থাকবেন, সেই বড়াল নদীরই এটা অংশ। তো হরিপুর সাইডে আজকে আমরা আছি, আমি বাবু ভাই আমরা আসলাম আর রহিম ভাই, আমরা 3 জন চলে আসছি আজকে হুইল বসিয়ে দিয়ে বড় মাছ ধরতে। তো দেখি আমরা আজকে কী মাছ পাই। বাবু ভাই অলরেডি চার ফেলছে, জায়গা প্রস্তুত হচ্ছে। মূলত এই নদীতে যখন বর্ষা শেষ হয়ে গেছিল তখন কিছু লোক এখানে মাছ চাষ করেছিল এবং এখন পানি বেশি হওয়াতে তারা যতদূর পেরেছে মাছ মেরে নিয়েছে এবং বাকিগুলো উন্মুক্ত করে দিয়েছে এই বড়াল নদী। তো ওই নদীতেই পানি বেশি হয়ে গেছে, এখন উন্মুক্ত হয়ে গেছে ব্যাপারটা। আমরা এখানে চলে এসেছি মাছ মারতে। প্রথমে পাউরুটি ঝোপা বসিতে ভালো মতো গেঁথে দেওয়ার পরে দেন আপনি উপরে কিছু পিঁপড়ার ডিম এভাবে দিয়ে দিবেন। এতে পিঁপড়ার ডিমের অপচয় কম হবে এবং মাছ ধরতে সুবিধা হবে। বাবু ভাই যেটা করলো দেখুন, বোঝা যাচ্ছে যে উপরে পিঁপড়ার ডিম লেগে আছে। তো আমরা এখন বসি। ও একটা বাদিয়ে দিয়েছে বাবু ভাই। আমরা একটু পেয়ে গেছি মাছ। বন্ধুরা আমরা একটা মাছ পেয়ে গেছি। ওয়াও, এটা কি মাছ পাইলা? লোয়ারি। আর একটা, আর একটা। ও বিশাল বিশাল। তোলা লেগেছিল। ও আর একটা। বন্ধুরা আমরা আজকে মোটামুটি 3টা মাছ পেয়েছি। বাবু ভাই 3টা মাছ পেয়েছে এবং 3টা মাছ ছুটিয়ে ফেলছে।
একটা হুইলের বসি ছিল ছোট, এজন্যই মাছ মারা সম্ভব হয়নি। 3টা মাছ ছুটাই দিছি, তবে এখানে প্রচুর মাছ আছে এটা বোঝা যাচ্ছে। যদি মাছ মারা দেখাবো না। হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের বসিটা ঠিক থাকতো তাহলে হয়তো আমরা আরো বেশি মাছ পেতাম। তবে যা পেয়েছি আমাদের খাওয়ার মাছ মোটামুটি হয়ে গেছে। 3টা মাছ পেয়েছি। ভাই মাছটা তুলে নিয়ে আসো তো। বিশাল রুই মাছ। ও চলেন রহিম ভাই, ভালোই কামাইলাম। মাছগুলি কোথাইলাম।